পশ্চিম আফ্রিকার দেশ গাম্বিয়ায় গেল কয়েক মাসে কিডনির রোগে প্রাণ হারায় অনেক শিশু। ভারত থেকে আমদানিকৃত কাশির ওষুধের সঙ্গে এসব শিশুর অসুস্থতা সম্পৃক্ত বলে গেল জুলাই মাসে প্রথম উদ্বেগ জানান গাম্বিয়ান চিকিৎসকরা। ৩ মাস পর বুধবার বিশ্ব স্বাস্থ্য সংস্থা জানায়, প্রাণ হারানো কমপক্ষে ৬৬ শিশুর অসুস্থতার সঙ্গে ভারতে উৎপাদিত কাফ সিরাপের যোগসূত্র রয়েছে বলে প্রমাণ মিলেছে। ভারতের মেইডেন ফার্মাসিউটিক্যালসের ৪টি কাফ সিরাপের নমুনা পরীক্ষায় জানা যায়, ওষুধগুলোতে অগ্রহণযোগ্য পরিমাণে ডাইথিলিন গ্লাইকোল ও ইথিলিন গ্লাইকোল পাওয়া গেছে, মানবদেহের জন্য যা বিষাক্ত ও সেবনে প্রাণঘাতীও হতে পারে। While the contaminated products have so far only been detected in the Gambia, they may have been distributed to other countries. WHO recommends all countries detect and remove these products from circulation to prevent further harm to patients. রপ্তানি ওষুধে বিশ্ব স্বাস্থ্য সংস্থার পণ্য সতর্কতা জারির বিষয়ে আনুষ্ঠানিক কোনো প্রতিক্রিয়া এখনো জানায়নি নয়াদিল্লি। তবে হরিয়ানা ভিত্তিক অভিযুক্ত প্রতিষ্ঠান মেইডেন ফার্মার বিভিন্ন কারখানা ও কার্যালয়ে অভিযান চলছে বলে জানিয়েছে রাজ্য সরকার। এশিয়া, আফ্রিকা ও লাতিন আমেরিকার বিভিন্ন দেশে পণ্য রপ্তানি করে প্রতিষ্ঠানটি। पहले कोई कार्रवाई करने से पहले इसके हम सैंपल चेक करवा दें, तो इसके सैंपल लेके जो सेंट्रल ड्रग लेबोरेटरी है कैलकाटा में, वहां पर सैंपल भेजे गए हैं। वहां से रिपोर्ट आने के बाद अगर कोई चीज गलत हुई तो बहुत सख्त कार्रवाई करी जाएगी। বিশ্বব্যাপী ওষুধের 1/3 উৎপাদন করে ভারত। আফ্রিকা মহাদেশে ওষুধের চাহিদার বেশিরভাগই মেটে ভারতের রপ্তানি করা ওষুধে। নুসহাত কামাল, এখন বিশ্ব।